ছবি ও বুঝতে পারছে ছবি। আচ্ছা আয়ুষ কি খাচ্ছিস? কি খাচ্ছিস বলতো? চিপস। হাই কর, হাই হাই কর, হাই কর, হাই। স্বস্তিকা হাই। ফ্লাইং কিস, ফ্লাইং কিস দাও। ডিম আছে। হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি মিতালি চলে এসেছি আবার। তোমরা কেমন আছো বলবে? আমি খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমার দিদাকে নিয়ে আমি ব্যাংকে গেছিলাম। ব্যাংকে আসার পরে তারপরের দিনই আমরা গেলাম মালদা যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি মালদা গেছিলাম বাবার কিছু কাজের জন্য, যে বাবাকে ডাক্তার দেখানোর ব্যাপার ছিল। তাই জন্য মা, আমি আর বাবা গেছিলাম। হাঁটতে গেলাম, বাড়ি থেকে বেরোলাম। বেরিয়ে নিয়ে সকালবেলা ঠিক 8:30 নাগাদ বেরোয়, রাস্তা পুরো ফাঁকা। সেই মজাভাবে হাঁটতে তিনজনে গল্প করতে যাচ্ছিলাম। তারপরে দেখলাম না আর হাঁটা যাচ্ছে না, রোদ উঠে গেছে, ভালো লাগছে না রোদটা। তারপরে টোটো করলাম, টোটো করে নিয়ে তিনজনে যাচ্ছি। দেখো টোটোতে সেই গল্প হচ্ছে, হাসি মজাক হতে এই যে দেখো পার করলাম গড়গড়ি এসি। তারপর তোমার মনে পড়ছে বন্ধুরা, এটা আমি ফার্স্ট ব্লগে দেখিয়েছিলাম তোমাদেরকে এই জায়গাটা। এখানে একটা রাধা কৃষ্ণর মন্দির আছে, তার সাথে একটা কালীর থানের মন্দির আছে। এই যে কালী মায়ের, মা কালীর মন্দির, এই যে রাধা কৃষ্ণ মন্দিরটা। এটা পার করে নিয়েই একদম সরাসরি চলে গেলাম স্টেশনে গিয়ে বাবা জিজ্ঞাসা করলো ট্রেন প্রচুর লেট। যখন ট্রেন লেট আছে তো চলো বন্ধুরা একটু দেখা করে আসি আমার পিসির বাড়ির থেকে, পিসি আর কাকুর সাথে। তাই জন্য আমরা যেতে শুরু করলাম। দেখি যে ফাঁকা রাস্তা, খুব একটা মানে ট্রেন যখন লেট আছে, পাশে যখন বাড়ি আছে, এটাই তো একটা মজা। যদি এখন তো পিসি রান্না হয়ে গিয়ে হবে, পিসি তো খেতে বলবেই, খাওয়া দাওয়াও করে নিব, একটু আনন্দও হয়ে যাবে, একটা ছোট্ট একটা পিকনিক হয়ে যাবে এক টাইপের। হট করে একটা সারপ্রাইজও দেওয়া হয়ে যাবে ওদেরকে। ওরা জানেও না আমরা আজকে মালদা যাচ্ছি, আর ওরা এটাও জানে না যে আজকে আমরা মালদা যাচ্ছি, তো ওদের সাথে দেখা করতে যাব। ওদেরকে ফোনও করিনি, কিচ্ছু বলিনি, যাচ্ছি। তারপরে দেখি মা বাবা অনেক পেছনে পড়েছে, ওরা খুব গল্প করছে। তো কেন গল্প করছে? যে আমার মা সময় পায় না এদিকে আসার, তো সব জিনিস অনেকটা চেঞ্জ হয়ে গেছে বাড়ির, ওই সব জিনিসগুলো মাকে বাবা বলছিল। তাই জন্যই ওরা গল্প করতে অনেক পেছনে আছে। আমি একটু তাড়াতাড়ি এগিয়ে পড়লাম, কেন আমি ওদেরকে সারপ্রাইজ দিব বলে। তারপরে গেলাম, ওখানে গিয়ে গল্প সল্প করে খাওয়া দাওয়া করে রওনা হলাম। লেট হয়ে গেছিলো আমাদের, অ্যাকচুয়ালি ট্রেন ঢুকছে আর আমরা দৌড়তে এসে ট্রেন ধরেছি। ট্রেন ধরে কোনো রকমে উঠেছি ট্রেনের মধ্যে। উঠে এবার ট্রেনের মধ্যে বসার জায়গা নেই, সিট একদম ফুল ফিল আপ। কোনো রকমে বসে তারপরে কোনো রকম মালদা আসলাম, এসে মালদাতে নামলাম। মালদা তো না, মালদা কোর্ট। তারপর নেমে টোটো করে এবার নিজের জায়গায়, মানে যেখানে গন্তব্যস্থল ডাক্তারের কাছে গেছিলাম। এবার যেতে কয়েকটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছি, এটা কোর্ট মালদার রাস্তাটা। এখান দিয়ে পার হয়ে একটু এগিয়ে যাব, এই মহানন্দা ব্রিজটা, যেটা অ্যাকচুয়ালি নদী, যেটা জল একদম শুকিয়ে গেছে, একটুকু জল নাই। আর এটা হলো পার্ক বাচ্চাদের। এটা পেছন সাইডটা, সামনের সাইডটা ওইদিকে আছে, আমরা যাইনি ওই সাইডটাতে। আর এই জায়গাটা আমার দেখতে খুব ভালো লাগলো, কেন এই কারণে ওখানে একটা কাপ টাইপের ট্যাঙ্কি ছিল জলের, খুব ভালো লাগলো। তারপর আমি একটু ঢুকেছিলাম সোনাসকানে, একটু আমার কাজ ছিল তার জন্য। সোনাসকান থেকে বেরিয়ে তারপর একটু চা খাওয়া যাক, চায়ের দোকান দেখলাম, তখন চা খেলাম। চা বিস্কিট খেয়ে, চাটা খুব ভালো ছিল অবশ্য, চাটা খেতে খুব ভালো লেগেছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডাক্তারের কাছে। আমি ডাক্তারের কাছে গেছি, গিয়ে দেখি ডাক্তার ওখানে প্রচুর ভিড়, তখনও ডাক্তার আসেনি। তারপরে আমি আবার বেরিয়ে একটু হাঁটাচলা করার পর এদিক ওদিকে গিয়ে কেনাকাটা করে নিয়ে তারপরে আসলাম। যদি এসে দেখছি ততক্ষণে ডাক্তার বসে গেছে। তারপরে আবার রিপিট বাবাকে নিয়ে বসলাম, বাবাকে আর মাকে ওখানেই বসিয়ে রেখে আমি একা বেরিয়ে গেছিলাম। তারপরে তখন ওখানে ঢুকলাম, ঢুকে দিয়ে ডাক্তার দেখালাম। ডাক্তারের সাথে ডাক্তার দেখিয়ে কথাবার্তা বলে ওষুধ কিনে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। ওষুধ কিনে বাবাকে অনেকগুলো টেস্ট লিখে দিয়েছে, যেগুলো টেস্ট বাবা করালো না এখন। এই যে দেখো মা বসে আছে ডাক্তারের ওয়েটিংয়ে, আমি রেখে দিয়ে চলে গেছিলাম আমাদেরকে, ওই জন্য মারা ওখানে বসে আছে, বাবা ওই দিকে বসে আছে, এদিকে মা ওখানে নাম টাম লিখছে। আমি গিয়ে ওখানে আবার জিজ্ঞাসা করার পরে বলে লেট আছে। ডাক্তার দেখে টেকে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে এবার ট্রেনের জন্য চলে আসলাম মালদা টাউনে। এবার মালদা টাউনে আসলাম, যোগবাণী ধরে সঙ্গে আসলাম, যোগবাণী তো না, নিউ জলপাইগুড়ি এক্সপ্রেস ধরে। তারপরেই আমরা বেরিয়ে, দেখো ভূত লাগছে না আমাকে দেখতে? ঠিক ফাঁকাও ছিল ট্রেনটা একদম। যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব অবশ্যই।